আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর শোর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আমি হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। প্রতিদিন সকালে একই নাস্তা খেতে আমাদের সব সময় ভালো লাগে না, তাই আজ আমি আপনাদের সাথে একটি মচমচা ও মজার পিঠা রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক এই পিঠা রেসিপি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। প্রথমে নিয়েছি 1 কাপ পরিমাণ করে হেসারির ডাল ও পোলাও চাল। এবার চাল ডাল ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন চাল ও ডাল ফুলে দুগুণ হয়ে গেছে। এবার একটি চালনি দিয়ে ছেঁকে একটি ব্লেন্ডারের সাহায্যে অল্প অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, ধনেপাতা কুচি ও স্বাদ মতো লবণ। আর আপনারা চাইলে শুধু লবণ দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমার ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। এবার পিঠা তৈরি করার পালা। আমি আগে থেকেই একটি তাওয়া গরম করে নিয়েছি। এখন এভাবে একটি চামচ দিয়ে আলতোভাবে গোল করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। আর অবশ্যই চুলার আঁচটি লো ফ্লেমে রাখতে হবে। 3 মিনিট পর ফিরে এসেছি। দেখুন পিঠাটি কি সুন্দর তাওয়া থেকে উঠে এসেছে। এখন আমি বাকি সবগুলো পিঠা একই পদ্ধতিতে তৈরি করে নেব। আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর দেখুন কি মচমচে হয়েছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু খুব মজার হয়ে থাকে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।